ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইপসিতাস ব্লগস। তো আজকে আমি তোমাদের সাথে একটা ইটিং চ্যালেঞ্জ নিয়ে আসছি। সেটা হলো ভেজ চাও আর চিলি চিকেন। তো এই যে আমি ভেজ চাও নিয়ে নিয়েছি, এই যে ভেজ চাও, আর এই যে চিলি চিকেন। আজকে আমি এটা দিয়ে ইটিং চ্যালেঞ্জ করব। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি আমার ভিডিওটা তোমাদের দেখে ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করো, বন্ধু করে নিও। তো লেটস স্টার্ট, আমি শুরু করছি। আর আমি এই যে 1 গ্লাস ঠান্ডা জল নিয়ে নিয়েছি, কারণ কি ভীষণ গরম তো। পরিষ্কার করে খেয়ে নিয়েছি, পুরো মন ভরে গেছে, ভালো লেগেছে। তো এই ছিল আমার আজকে ইটিং চ্যালেঞ্জ চিলি চিকেন ভেজ চাও। তো তোমাদের কেমন লেগেছে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন কেউ হলে তো যদি আমার ভিডিওটা ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করো।
আজকের জন্য টাটা।